1.50 মিটার, আর পিছনে ছাড়তে হবে 1.50 মিটার। তারপরে আমাদের যখন ফ্লোর এরিয়া বাড়তে থাকবে, প্লটের পরিমাণ বাড়তে থাকবে, সেক্ষেত্রে এখানে দেখেন 402 বর্গমিটারের ক্ষেত্রে এখানে কিন্তু পশ্চাতের মানটি চেঞ্জ হয়ে গেছে, এখানে আসছে 2, এবং প্রতি পাশের মানটিও কিন্তু চেঞ্জ হয়ে গেছে 1.25। 603 বর্গমিটারের ঊর্ধ্ব থেকে 670 বর্গমিটার পর্যন্ত 9 কাঠার ঊর্ধ্ব থেকে 10 কাঠা, এখানে সামনে 1.50 মিটার, পিছনে 2 মিটার এবং উভয় পাশে 1.25 মিটার করে জায়গা ছাড়তে হবে। 670 বর্গমিটারের ঊর্ধ্ব হইতে 804 বর্গমিটার পর্যন্ত 10 কাঠার ঊর্ধ্ব হইতে 12 কাঠা, সামনে 1.50, পিছনে 2 এবং উভয় পাশে 1.25 মিটার করে জায়গা ছাড়তে হবে। এখানে ইমারতের উচ্চতা কিন্তু 33 মিটার বা 10 তলা পর্যন্ত কিন্তু আমাদের এই রুলসটি ফলো করতে হবে। যখন ইমারতের উচ্চতা 33 মিটার বা 10 তলার বেশি হয়ে যাবে, সেক্ষেত্রে আমরা কি রুলস অনুসরণ করব সেটি দেখি। তাহলে যদি আমাদের ইমারতের উচ্চতা 33 মিটার বা 10 তলার বেশি হয়, প্লটের পরিমাণ যে কোনো পরিমাণে সম্মুখের ক্ষেত্রে ছাড়তে হবে 1.50 এবং পশ্চাতের ক্ষেত্রে ছাড়তে হবে 3 মিটার জায়গা, প্রতি পাশে 3 মিটার করে জায়গা ছাড়তে হবে। যখন আমরা 10 তলার উপরে বিল্ডিংটিতে প্ল্যান করতে যাব, সেক্ষেত্রে আমাদেরকে এই রুলসটি অবশ্যই ফলো করতে হবে। যে কোনো সিটি কর্পোরেশন, পৌরসভা অথবা রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ সবাই কিন্তু আমাদের অ্যাপ্রুভাল শিট বা যেটি অনুমোদনপত্র, সেটির ব্যাপারে কিন্তু এই জিনিসটি খেয়াল করবেন। রাস্তার প্রশস্ত যাই থাকুক না কেন, বিদ্যমান রাস্তার কেন্দ্র হইতে 4.5 মিটার অথবা প্লটের সীমানা হইতে 1.5 মিটার দূরত্বের মধ্যে ও যাহা অধিক রাস্তার ভবিষ্যৎ বর্ধিতকরণের জন্য প্রয়োজনীয় জমি বাদ দিয়া তাহার চাইতে কম দূরত্বে কোনো ইমারত নির্মাণ করা যাইবে না। এটি কিন্তু আপনারা অবশ্যই অনুসরণ করবেন। নির্দিষ্ট কোনো রাস্তার ডিটেইলড এরিয়া প্ল্যান ডিএপি অনুযায়ী কর্তৃপক্ষ সম্মুখভাগের সেটব্যাক ক্ষেত্রে ভিন্নতর বা অধিকতর দূরত্বের প্রস্তাবনা নির্দেশনা প্রদান করিতে পারিবে। এখানে আরো অন্যান্য রুলসগুলো আছে, আপনারা এগুলো পড়ে নেবেন। যেমন আমরা একটি পড়ি এখানে, সেটি হচ্ছে চতে বলেছে সেটব্যাক এর অতিরিক্ত স্পেস ছাড়িয়া ইমারত নির্মাণ করিলে কার্নিশের মাপ ইমারত হইতে সম্মুখ দিকে সর্বোচ্চ 2 মিটার পর্যন্ত করা যাইবে এবং ইহার অধিক বৃদ্ধি করিলে অতিরিক্ত অংশ ভূমি আচ্ছাদনের পরিমাণ অন্তর্ভুক্ত হইবে, তবে কোনো অবস্থাতেই সেটব্যাকের মধ্যে বর্ধিতকরণ পূর্বোক্ত শর্ত ভঙ্গ করা যাইবে না। সেটব্যাক এর অতিরিক্ত জায়গা ছাড়িয়া ইমারত নির্মাণ করিলে সানশেড বা ছাদের বর্ধিতাংশের মাপ ইমারত হইতে সর্বোচ্চ 1.5 মিটার পর্যন্ত করা যাইবে। ইমারতের কোনো তলে ইহার বহির্দেওয়ালে বাহিরে সেটব্যাক বা আবশ্যিক অনাচ্ছাদিত স্থানের মধ্যে স্টোর, এসি, টয়লেট, ডাক্ট অথবা এই ধরনের ব্যবহার সম্বলিত কোনো প্রকার বর্ধিতাংশ নির্মাণ করা যাইবে না। নিকটবর্তী প্লটের দিকে উন্মুক্ত করিয়া যান্ত্রিক বায়ু চলাচল ব্যবস্থা, এক্সস্ট বা ড্রেনেজ ব্যবস্থা তৈরি করা যাইবে না। পরবর্তীতে আমরা দেখি 48 নং অনুচ্ছেদে যা বলা হয়েছে, সেখানে হচ্ছে যে কোনো খালি বা ইমারত প্লট 2 বা ততোধিক প্লটে বিভক্ত করার ক্ষেত্রে প্রতিটি উপপ্লটের ও ইমারত নির্মাণের জন্য রাস্তা এবং যানবাহন প্রবেশ গম্যতা নিশ্চিত হইবে। 50 নঙে আছে সর্বোচ্চ অনুমোদনযোগ্য ভূমি আচ্ছাদন, ম্যাক্সিমাম গ্রাউন্ড কভারেজ। এবার আসি আমরা আরেকটি গুরুত্বপূর্ণ চার্টে। সেই চার্টটি আপনারা একটু মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। এখানে বলা আছে ইমারতের জন্য রাস্তার স্বাভাবিক প্রস্থ, ফ্লোর এরিয়া অনুপাত এবং সর্বোচ্চ ভূমি আচ্ছাদন এমজিসি টাইপ এ আবাসিক বাড়ি এবং হোটেল। প্লটের পরিমাণ 134 বর্গমিটার বা ইহার নিচে 2 কাঠা বা
নিচে। ইমারতের শ্রেণী A1 থেকে A4 আবাসিক বাড়ি, ইমারতের শ্রেণী A5 অর্থাৎ আবাসিক হোটেলের ক্ষেত্রে। এখানে ইমারতের শ্রেণী যদি আমাদের আবাসিক বাড়ি ধরা হয় তাহলে সেক্ষেত্রে আসতেছে রাস্তার প্রশস্ত 6 মিটার। আবাসিক হোটেলের ক্ষেত্রেও 6 মিটার বলা হচ্ছে। ফারের মান আসতেছে 3.15 আর MGC আসছে 67.5%, আর এখানে আছে 67.5, অর্থাৎ এই দুটি ক্ষেত্রেই সেম। 134 বর্গমিটারের ঊর্ধ্ব থেকে 201 বর্গমিটারের ক্ষেত্রে 3.35 ফারের মান। এখানে ফারের মানটি চেঞ্জ হয়ে গেছে 2.75। এটি ইমারতের শ্রেণী A5 আবাসিক হোটেল। 268 রাস্তার প্রস্থ 6, ফারের মান আসতেছে 3.75 এবং এখানে দেখেন হোটেল শ্রেণীর ক্ষেত্রে আসতেছে 3.50। রাস্তার প্রশস্ত কিন্তু সেম আছে। পরবর্তীতে আমাদের যেটি চেঞ্জ হয়েছে সরাসরি, এখানে 536 বর্গমিটার বা ঊর্ধ্ব হইতে 603 বর্গমিটার পর্যন্ত এখানে রাস্তার প্রশস্ত 6 এবং ফারের মান দেখেন এখানে আছে 4 আর এখানে ফারের মান 5.50। 804 বর্গমিটার বা ঊর্ধ্ব, 804 বর্গমিটার বা ঊর্ধ্ব এর জন্য এখানে রাস্তার প্রশস্ত দেওয়া হয়েছে 9 মিটার আর ফারের মান আসছে 4.75। এখানে আবাসিক শ্রেণীর ক্ষেত্রে, যেটি আবাসিক হোটেলে বলা হচ্ছে, সেটির ক্ষেত্রে ফারের মান দেখেন 7.00 এবং আমাদের MGCর মান এখানে আসছে 52.5। এভাবে আমরা 1072 বর্গমিটার এর ঊর্ধ্ব হইতে 1206 বর্গমিটার পর্যন্ত, 16 কাঠার ঊর্ধ্ব হইতে 18 কাঠা, এখানে রোডের পরিমাণ বলা হয়েছে 9, ফারের মান আসছে 5.25, MGCর মান আসছে 52.5 আর এখানে আসছে MGCর মান আসছে 50। পরবর্তীতে আসছে প্লটের পরিমাণ, যে কোনো পরিমাণে আপনারা দেখতে পাচ্ছেন যে 1340 বর্গমিটারের ঊর্ধ্বে বা 20 কাঠার ঊর্ধ্ব পর্যন্ত এখানে আরেকটি রুলস দেওয়া হয়েছে। এখানে আরেকটি কথা বলা হয়েছে, ট্রাফিক, পার্কিং এবং অন্যান্য চাহিদা পূরণ সাপেক্ষে অপরিকল্পিত আবাসিক এলাকায় নিম্নবর্ণিত ব্যবহার চলিতে পারিবে। ক হচ্ছে ডরমিটরি হোস্টেল, শিশু নিবাস, এতিমখানা, বৃদ্ধ নিবাস। গ হচ্ছে সর্বাধিক 20 কক্ষ বিশিষ্ট হোটেল বা লজ। ঘ অনূর্ধ্ব 100 বর্গমিটারের রেস্টুরেন্ট ইত্যাদি ইত্যাদি আপনারা দেখে নেবেন। এবার আসি ইমারতের স্বাভাবিক প্রস্থ ফ্লোর এরিয়া অনুপাত সর্বোচ্চ ভূমি আচ্ছাদন MGC টাইপ B1 এবং B2 শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে আপনারা দেখেন এখানে যেটি রুলস বলা হয়েছে 134 বা এর নিচে এখানে তেমন কিছু নির্দিষ্ট করা হয়নি। আপনার চারটি দেখে নিলেই বুঝতে পারবেন। ইমারতের জন্য রাস্তার স্বাভাবিক প্রস্থ, ফ্লোর এরিয়া অনুপাত এবং সর্বোচ্চ ভূমি আচ্ছাদন। প্রতিষ্ঠান এবং স্বাস্থ্য সেবার ক্ষেত্রে যেটি হচ্ছে এটি আপনারা দেখে নেবেন। ইমারতের জন্য রাস্তার স্বাভাবিক প্রস্থ, ফ্লোর এরিয়া অনুপাত, সর্বোচ্চ ভূমি আচ্ছাদন। সমাবেশ এবং ধর্মীয় ভবনের জন্য রাস্তার প্রস্থ 6 মিটার, ফারের মান 2, MGC 65%। ইমারতের জন্য রাস্তার স্বাভাবিক প্রস্থ, ফ্লোর এরিয়া অনুপাত, সর্বোচ্চ ভূমি আচ্ছাদন বাণিজ্যিক ভবনের জন্য, অর্থাৎ কমার্শিয়াল কমপ্লেক্সের ক্ষেত্রে আপনারা এটি ফলো করবেন। 134, 268, 402, 669, 534 প্রতিটি বর্গমিটারের জন্য। ইমারত রাস্তার স্বাভাবিক প্রস্থ, ফার এবং সর্বোচ্চ ভূমি আচ্ছাদন
আর হিসাব করিবার ক্ষেত্রে কক্ষের সর্বোচ্চ উচ্চতা 4.25 মিটার হইতে পারিবে, যাহা ফিনিশড মেঝে তল তার পরবর্তীতে দেখেন ইমারতের শ্রেণী B1 এবং B2। ইমারতের উচ্চতা মহাপরিকল্পনায় বর্ণিত সকল প্রকার উচ্চতা সম্পর্কিত বিধানাবলী প্রযোজ্য হইবে। 56তে দেখেন লেখা আছে গাড়ি পার্কিং ব্যবস্থা, অর্থাৎ সাধারণ গাড়ি, বাস, ট্রাক এবং প্রতিটির জন্য কি পরিমাণ হবে সেটি এখানে নির্দিষ্ট করা আছে। 4 নংয়ে দেখেন বিভিন্ন শ্রেণীর ভবন জন্য ন্যূনতম প্রয়োজনীয় পার্কিং স্থান, আবাসিক ভবন, অকুপেন্সি এ টাইপ, বি টাইপ, সি টাইপ। বাস স্ট্যান্ডের 15 মিটারের মধ্যে উক্ত পার্কিং হইবে না। পথচারী পারাপারের চিহ্নিত জায়গার কোনো মোড়ের 25 মিটারের মধ্যে উক্ত পার্কিং হইবে না এবং ঘ উক্ত পার্কিং কোনো অবস্থাতেই জাতীয় মহাসড়কে হইবে না। 57 ক্ষেত্রে আসতেছে মিশ্র উন্নয়ন বা মিক্সড ইউজ ডেভেলপমেন্ট। গোসলখানা এবং টয়লেট, ওয়াটার ক্লোসেট। সিঁড়ির ক্ষেত্রে বলা আছে দেখেন ভবনের শ্রেণী, সিঁড়ির ন্যূনতম প্রস্থ, দুই তলা, 3 তলা, 4 তলা এবং 4 তলার অধিক ইমারতের ক্ষেত্রে। আমাদের 5ম অধ্যায় পর্যন্তই আমাদের এই এপিসোড, এবং পরবর্তী পর্বে আপনারা অবশ্যই আমাদের ভিডিও দেখতেই থাকবেন। ঢাকা ইমারত নির্মাণ বিধিমালা 2008-এর বাকি অংশ আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। So high I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through.